আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আজকে নতুন একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে প্রথমবার পাঙাশ মাছের ঝোল রান্না করছি। তো পাঙাশ মাছটা আমি একটু ঝাল ঝাল করে ঝোলটা রান্না করব। তো আমি আগে থেকেই লবণ আর লেবুর রস দিয়ে মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মশলা কষিয়ে মাছ ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই তো আমার মাছ রান্নাটা একদম রেডি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে?